হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল। তো আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি কিচেন থেকে। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বেজে গেছে হচ্ছে 9:25। তো 9:25 বেজে গেছে। এখন কখনই অফিস চলে গেছে। সকালে ব্রেকফাস্টে পোহা বানিয়েছি আর ডিম সেদ্ধ ছিল। তো ওকে টিফিন দিয়ে দিয়েছি ব্রেকফাস্টের জন্য অ্যাজ ইউজুয়াল। আর এখন আমি ব্রেকফাস্ট করবো, একটু বসলাম ও যাওয়ার পর। দেন বিছানা গোছালাম। তাই ভাবলাম এখন চা বানাচ্ছি, তো ভাবলাম এবার আর দেরি না করে চটপট চা। এখানে হচ্ছে চা। আজকে একটু দুধ চা খেতে ইচ্ছে করলো। চাটা হচ্ছে যেই একটু সাইড হয়েছি আর অমনি সব পড়ে গেল। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে চা, এখন হচ্ছে পোহা, এটা ডিমের কুসুম ওকে যে দিয়েছিলাম, আর এটা হচ্ছে কলা। দেখলে বলতে পারবে না, বলতে পারবো না যে আমি আসিনি। তো ব্রেকফাস্ট করলাম, দেন একটু কাজ ছিল কিছু ভিডিওজের, সেগুলো সারলাম। সেগুলো সেরে এখন প্রায় 11:30 বেজে গেছে। এবারে স্নানে যাব, বাট স্নানে কখনই যেতাম, কিন্তু তো দুধওয়ালা আসবে, তো দুধওয়ালাই 11টা 11:30 নাগাদই আসে। তো দুধটা নিতে হবে, নিয়ে তারপর গিয়ে রাখবো, রেখে দিন স্নানে যাবো, তার জন্য ওয়েট করছি। আর রান্না বান্না কি করব দেখি, খুব একটা হচ্ছে আজকে করছে না রান্না, সত্যি কথা বলতে। আমার স্নান দান একদম কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে ঝটপট পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে এখনো রান্না হয়নি, প্রায় 1টা বেজে গেছে। ঝটপট পুজোটা দিই। তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে ঝটপট একটু রান্না করে নেব। অলরেডি 1:30 বাজে এখন। তো চলো কিচেনে যাওয়া যাক। ডালের মধ্যে ফোড়ন দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, আর কালো জিরে, আর একটু জিঞ্জার গার্লিক পেস্ট। খেতে খুব ভালো লাগে এরকম। আর একদিন আমি পিৎজা তৈরি করেছিলাম, জাস্ট টু গুড হয়েছিল। তোমাদের সাথে ডেফিনেটলি একদিন রেসিপিটা শেয়ার করব। অ্যাকচুয়ালি তোমাদের সাথে কেন শেয়ার করিনি, ফার্স্ট টাইম তো ভাবলাম যে কিরকম হবে কি না, তাই জন্য মানে একটু ভয় লাগছিল, ভয়ে ভয়েই বানিয়েছিলাম। মানে ডোটাও আমি ইভেন বাড়িতেই করেছি। ডো থেকে স্টার্ট করে চিকেন দিয়ে বানিয়েছিলাম আর কি।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। বাবা যা তাড়াহুড়ো করে করলাম। কটা বাজে জানো? 2:10। আলু ভাজাটা হলে লাঞ্চ করে নেব। ভাত ডাল সব হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে, খালি এবারে আলু ভাজার অপেক্ষায় আছি। আস্তে আস্তে তো গরম চলেই এলো। রোদটা খুব একটা নেই, তবে আছে হালকা হালকা। রোদটা খুব একটা নেই, তবে আছে। শীত তো এবার টাটা বাই বাই বলতে চলেছে। শীত গেল, এবার পচা গরম শুরু হবে মার্চ থেকে। এই তো ফেব্রুয়ারি তো শেষের পথেই প্রায়, আর 10-12 দিনই আছে ফেব্রুয়ারির। তারপর শুরু হয়ে যাবে গরমের তাণ্ডব। কটা দিন মানে শান্তি, এই এই 10টা দিন আরো মানে ওয়েদারটা খুব প্লেজেন্ট থাকে, না গরম না ঠান্ডা, এরকম যাবে। তারপর গরমটা মোটামুটি। চলো কাপড় টাপড় গুলো সব রাখবো, তো এখানে রাখি। ওই বিছানাটাও গোছাতে হবে, বিছানার চাদরগুলো চেঞ্জ করব। আগে চাদর ফাদর চেঞ্জ করে রাখি, তারপরে ওটার মধ্যে রাখবো, আর পরে একে একে আলমারিতে রাখবো, নাহলে অসুবিধা। তো এই দেখো, এই জায়গাটার মধ্যে এখানে কাজ হতে থাকে। এটা হচ্ছে আমাদের রাস্তা। আলু ভাজাটা বোধহয় হয়েই এসছে, খাবো। আগে খেয়ে দেন তোমাদের সামনে আসছি, খিদেও পেয়ে। গুড ইভিনিং, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বাজে প্রায় 6:30। তো সন্ধ্যা কখনই দিয়ে দিয়েছি, একটু টিভি দেখছিলাম। দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম 8 ঘন্টার জন্য। এখন একটু চাটা কিছু একটা খাবো, প্রচন্ড মাথাটা ধরেছে। খেয়ে দেন একটু বেরোবো হাঁটতে। এখানে আছে চিকেন, তো চিকেনটাকে ম্যারিনেট করব। আর চিকেন লেগ পিস দুটো একটু কেটে নিলাম, না হলে ভালো মতন সেটা ঢুকবে না। এবারে দেব হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট। তো দুধটা ওখানে গরম হয়ে গেছে, একটু দেবো হচ্ছে রেড চিলি পাউডার, দেবো হচ্ছে কসুরি মেথি, দেবো হচ্ছে মশলা,
চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, এবারে এটাকে রেখে দেবো। তো দুধের বনভিটা গুলে নিয়েছি, খেয়ে নেবো। হয়ে গেছি, চলো একটু বাইরে থেকে হেঁটে আসি। এখন বেজে গেছে 7:30। তো এই বাড়ি ফিরলাম। বাইরে বেশ আজকে ঠান্ডা ঠান্ডা আছে, হালকা হালকা। তো একটু হাঁটলাম, 2-3 রাউন্ড হেঁটে। হাঁটলাম, হেঁটে গুলো সব বন্ধ করে গেছিলাম। হেঁটে হেঁটে দেন ওই আমার 4 তলায় একজন আন্টি থাকে, তো ওনার ওখানে গেছিলাম, একটু গপ্প সপ্প মেরে এলাম। ও বেরিয়ে পড়েছে অফিস থেকে, তো তাই চলে এলাম। এখন আমার কিচেনের ডিউটি করতে হবে। তো চলো একটু কিচেনে কাজ বাজ সেরে নিই। তো কিচেনটা একটু ক্লিন করলাম। কিছু কিছু জায়গা মনে হচ্ছে অনেকদিন ধরে ধরা হয় না, ক্লিনও করা হয় না, তো সেগুলো একটু করলাম ক্লিন। আমার কোনো সময়ের কমের কোনো ব্যাপার নেই, আমার যখন মনে হয়, যখন ইচ্ছে করে, মেইনলি হচ্ছে যখন মুড হয় কাজ করার, তখনই আমি করে ফেলি। সেটা দিনও হতে পারে, রাতও হতে পারে। সো এখন ইচ্ছে হলো, সো করে ফেললাম। তো এই আর কি। ও বেরিয়ে গেছে কখনই অফিস থেকে, চলেই আসবে, হয়তো পৌঁছেই গেছে। তো কুকিং টুকিং একদম কমপ্লিট, আর রুটি কমপ্লিট, চিকেনটা মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে এর জন্য। তো ওখানে টিভি দেখছে, আমি পাকে ঝটপট রান্না বান্নাটা সেরে ফেললুম। এখন বাজে মাত্র 9:45, তো এখন একটু বসবো, দেন 10টার দিকে ডিনার প্রিপেয়ার করে নেব। চিকেনটা হয়ে গেলেই হয়ে যাবে। তো চলো একটু বসি। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কিরকম লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখন বেজে গেছে প্রায় 11টা। তো আমি বিছানার চাদর ফাদরগুলো একটু চেঞ্জ করব।
রুমটা একটু ক্লিন করে নিই। তো চলো, আজকের জন্য ভিডিওটা এতটুকু রাখছি। বাই বাই, গুড নাইট।